Alexa, play music. Here's Geo Savan. Alexa, sound increase. হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। কেন সেটা তোমরা ভিডিওতে দেখতে পাবে। আর ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে আমার পেজটাকে একটা ফলো করে দিও। যদি তোমরা ইউটিউব থেকে দেখো তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকেও একটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে আছে একটা অ্যালেক্সা। তো এই অ্যালেক্সাটার প্রবলেম হচ্ছে এটা পুরো ডেথ কন্ডিশন আছে, পাওয়ার দেওয়া সত্ত্বেও অ্যালেক্সাটা অন হচ্ছে না। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি অ্যাডাপ্টারের সাথে কানেক্ট করে দিয়েছি অ্যালেক্সাটাকে, তো এখানে কিন্তু অ্যালেক্সাটা অন হচ্ছে না। তো এবার আমি একবার এইখানে যে অ্যাডাপ্টারটা আছে অ্যাডাপ্টারটার ভোল্টেজটা একবার চেক করে নেবো মাল্টিমিটার দিয়ে। তোমরা এখানে দেখতে পারবে। তো মাল্টিমিটারটাকে আমি এখানে ডিসি মোডে সেট করব, ডিসি 20 ভোল্ট এখানে সেট করে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে মাল্টিমিটারটাকে ডিসি 20 ভোল্টে সেট করে নিয়েছি। তো ডিসি 20 ভোল্টে সেট করার পর এবার আমরা চেক করব যে আমাদের অ্যালেক্সার অ্যাডাপ্টারটা এখানে ঠিক আছে কিনা। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাডাপ্টার থেকে 12 ভোল্ট আউটপুট ছেড়ে দিয়েছে, মানে অ্যাডাপ্টারটা ভালো আছে। তো এবার অ্যালেক্সাটা ওপেন করে দেখব অ্যালেক্সার ভেতরেই প্রবলেমটা আছে। তো প্রবলেমটা ফাইন্ড করে সে প্রবলেমটাকে ফিক্সড করে আবার অ্যালেক্সাটাকে রান করাবো। ফাইনালি অ্যালেক্সাটাকে আমি এখানে ওপেন করে নিয়েছি। এবার এই সামনে যে বোর্ডটা দেখতে পাচ্ছ এটা হলো পাওয়ার সাপ্লাই বোর্ড। তো এই বোর্ডটাকে আমি এখন খুলে এই বোর্ডটাকেই চেক করব যে এই বোর্ডে কোনো প্রবলেম আছে কিনা। বন্ধুরা এটা হলো অ্যালেক্সার পাওয়ার সাপ্লাই বোর্ড। আর এই পাওয়ার সাপ্লাই বোর্ডে এখন আমি পাওয়ার ইনপুট করে দেখব যে আমাদের এই বোর্ডে কোনো প্রবলেম আছে কি না। তো আমি এখানে পাওয়ার ইনপুট করে দিয়েছি ডিসি 12 ভোল্ট। তো এবার আমি মাল্টিমিটার দিয়ে চেক করব এই বোর্ডের সেকশনগুলো। এখানে একটা কয়েল আছে, কয়েলটাকে আমি এখানে চেক করব যে এই কয়েল থেকে 3.8 ভোল্ট আউটপুট দিচ্ছে কিনা। তো আমি এখানে চেক করছি, দেখতে পাবে। দেখো মাল্টিমিটারে ভালো করে দেখো 3.8 ভোল্ট কিন্তু কয়েল থেকে আউটপুট হয়ে গেছে। তো এই বোর্ডটা কিন্তু একদম পুরোপুরি ঠিক আছে। তো এবার দেখতে হবে আমাদের এটার যে লজিক বোর্ডটা আছে এই লজিক বোর্ডের কোনো প্রবলেম আছে নাকি। এটা হলো অ্যালেক্সার লজিক বোর্ড। তো এটা আমি খুলে নিয়েছি আগে থেকেই। তো এইখানে ভালো করে স্টেপ বাই স্টেপ চেক করতে হবে। তো স্টেপ বাই স্টেপ চেক করার প্রথম মেথড হচ্ছে ভালো করে আগে কম্পোনেন্টগুলোকে দেখতে হবে কোথাও বার্ন হয়ে গেছে নাকি। তো এইখানে একটা ক্যাপাসিটার আমার চোখে পড়েছে, দেখতে পাচ্ছ তোমরা ছোট্ট একটা ক্যাপাসিটার এখানে আছে। তো এটাকে আমি এখন শর্ট চেক করব। তো মিটারটাকে আমি বিপ মোডে করে নিয়েছি। তো দেখা যাক। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা ক্যাপাসিটারটা এখানে শর্ট দেখাচ্ছে। তো যেটা ডাউট করেছিলাম এই ক্যাপাসিটার শর্ট। এই ক্যাপাসিটারটা এইখান থেকে দেখতে পাচ্ছ এখানে একটা পিএফ লাগানো আছে, ছোট্ট একটু পিএফ লাগানো আছে এখানে। তো এই পিএফটা এখানে এই পিএফটা এখানে আরেকটা পিএফ আছে। এই পিএফগুলো সব একসাথে কানেক্টেড আছে। তো দেখে না এইগুলো সব শর্ট দেখাবে এখন, দেখতে পাচ্ছি এগুলো সবই শর্ট দেখাবে এখন, ঠিক আছে। তো আমি এই
তো আমি এই ক্যাপাসিটারটা এখানে রিমুভ করে দেখে নেবো যে এই ক্যাপাসিটারের যে শর্টগুলো আছে শর্টটা চলে গেছে নাকি। যদি এটা রিমুভ করার পর এখানে শর্ট থাকে তাহলে এই দুটো ক্যাপাসিটারের মধ্যেও যে কোনো একটা শর্ট হতে পারে, যার জন্য এটাকেও শর্ট দেখাতে পারে। তো ফার্স্ট আমি এটাকে এখন রিমুভ করে দেখবো একবার। এখানে আমার ক্যাপাসিটারটা রিমুভ হয়ে গেছে। তো এবার একবার চেক করে দেখবো। যে লাইনটা শর্ট আছে নাকি, দেখতে পাচ্ছি এখানে লাইনটা কিন্তু শর্ট নেই, মানে এই ক্যাপাসিটারগুলো একবার চেক করে দেখবো। দেখতে পাচ্ছি এখানে যে শর্টটা ছিল শর্টটা কিন্তু ছেড়ে গেছে, এখানে কিন্তু সেই শর্টটা দেখাচ্ছে না। তো এই দুটো ক্যাপাসিটার শর্ট দেখাচ্ছে না। এবার ক্যাপাসিটারটাকে আমি একবার চেক করে দেখবো। এখানে দেখতে পাচ্ছি ক্যাপাসিটারটা কিন্তু এখানে শর্ট দেখাচ্ছে। তো এই ক্যাপাসিটারটাই শর্ট ছিল অ্যালেক্সার মধ্যে। তো এই বোর্ডটার আমি এখন এই যে ক্যাপাসিটারটা এখানে তুললাম, এই ক্যাপাসিটারটা আমি এখানে চেঞ্জ করবো। তো এরকমই একটা ক্যাপাসিটার কিন্তু আমাকে সেম ভ্যালুর ক্যাপাসিটার এখানে লাগাতে হবে, কারণ এখানে যেটা আছে এখান থেকে ডাইরেক্ট আমাদের এলইডি দিয়ে আসছে, এলইডিগুলো কন্ট্রোল করছে। দেখে না তোমরা একবার, এই দেখো এখানে কিন্তু ডাইরেক্ট আছে লাইনগুলো, ঠিক আছে। এই ক্যাপাসিটার থেকে এখান থেকে এখানে আসছে। তো এবার আমি এখানে একটা সেম ভ্যালুর ক্যাপাসিটার লাগিয়ে দেখবো। এবার আমি এই লজিক বোর্ডে সেম ভ্যালুর একটা পিএফ ক্যাপাসিটার ইনস্টল করে দেখব যে প্রবলেমটা ছিল সেই প্রবলেমটা আমাদের সলভ হলো কিনা। আমি এবার এই লজিক বোর্ডে এই পিএফ ক্যাপাসিটারটা ইনস্টল করব। এটা আমি একটা স্ক্র্যাপ বোর্ড থেকে খুলেছি। তো এবার আমি এখানে ইনস্টল করে দেখব যে আমাদের যে প্রবলেমটা ছিল সেটা শর্ট আউট হলো কিনা। এবার আমি এইখানে এই পিএফটা ইনস্টল করে দেবো। এই লজিক বোর্ডের পিএফটা আমি রিপ্লেস করে দিয়েছি। এবার রিপ্লেস করার পর এখানে মাল্টিমিটার দিয়ে আবার চেক করব যে যেই শর্টটা এই লজিক বোর্ডে ছিল, পিএফগুলোতে যে শর্ট ছিল, ট্র্যাকটায় যে শর্টটা ছিল ওই ট্র্যাকে এখনও সেই শর্টটা দেখাচ্ছে নাকি। তো এবার দেখি শর্টগুলো আছে নাকি। তো ফাইনালি বন্ধুরা আমাদের এই লজিক বোর্ডের যে ট্র্যাকগুলোতে শর্ট দেখাচ্ছিল, পিএফ ক্যাপাসিটারটা রিপ্লেস করার পর সেই শর্টটা এখানে আর নেই, শর্টটা পুরোপুরিভাবে কেটে গেছে। এবার আমি এখানে একটু থিনার ইউজ করব। থিনার ইউজ করার পর এই লজিক বোর্ডে আবার ভোল্টেজ অ্যাপ্লাই করে তোমাদের দেখাবো এই লজিক বোর্ডটা অন হচ্ছে কিনা। এবার আমি এই অ্যালেক্সার বোর্ডটা বাইরে থেকে কানেকশন করে ভোল্টেজ অ্যাপ্লাই করে দেখব বোর্ডটা অন হচ্ছে নাকি। আর তোমাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার এই ভিডিওটা দেখছো, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। তো এইখানে আমি ভোল্টেজ অ্যাপ্লাই করার পর তোমরা দেখতে পাচ্ছ অ্যালেক্সাটা অন হয়ে গেছে। এবার আমি এই লজিক বোর্ডটাকে কেসের ভিতরে ইনস্টল করার পর আবার অন করব। তো দেখতে থাকো বন্ধুরা শেষ পর্যন্ত। আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখা হচ্ছে ভিডিও শেষে। एलेक्सा, तुम्हारा नाम क्या है एलेक्सा? क्या ये शोरी का जय बनने की कोशिश है? मगर मैं बसंती नहीं हूँ, मेरा नाम अलेक्सा है। एलेक्सा, प्ले म्यूजिक। Here's Geo Sawan. एलेक्सा, साउंड इंक्रीज। एलेक्सा, चेंज दिस सॉन्ग। Alexa, change this song.